আমরা আজকে বড় বিথিতে এসেছি। দেখো এটা এন্ট্রান্স দিয়ে এই সামনে গার্ডেন দেখতে পাচ্ছি। আমাদের সায়ন রয়েছে সঙ্গে, ও অ্যারেঞ্জমেন্টটা করছে। আর এই আমাদের পাচুদা বসে আছে, ওনার ছেলের বউ অঙ্কিতা, ওই যে আমার হাজব্যান্ড সমীর। এখন আপাতত এইটুকুই থাক, অন্য লোকেরাও আসছে, তারপরে বুকিং হোক, তারপরে আমরা খাওয়া দাওয়া করবো, ঘুরবো আজকে সারাটা দিন এখানে থাকবো।